जय राधे राधे। निताई गौर हरि बोल। जय राधे राधे। राधा रानी की जय। जय जय श्री गुरु निताई गौर शीतनाथ परमानंदे। हरि हरि बोल। निताई गौर हरि बोल। निताई गौर हरि हरि बोल। अज्ञानं तिमिरन्धस्य ज्ञानाञ्जनं शलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरुवे नमः। अखण्डमण्डलकरं व्याप्तं येन चराचरं तत्पादं दर्शितं येन तस्मै श्रीगुरुवे नमः। गुरु ब्रह्मा गुरु विष्णु गुरुदेव महेश्वर गुरुरेव परं ब्रह्म तस्मै श्रीगुरुवे नमः। वाञ्छा कल्पतरुभ्यश्च कृपा सिन्धु भोएव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धु जगत्पति गोपीश गोपिकान्त श्री राधाकान्त नमोस्तुते। हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे हरे। प्रणम्य भक्ति भरे नर नारायणे नमे आमी नरोत्तम श्रीकृष्ण चरणे। सरस्वती देवी पाए जानाई प्रणति नमी कृष्ण द्वैपायन वेदव्यास प्रति। सर्वजने बंदी जाए करी उच्चारण नमी হৈমবতী সুতে বিঘ্ন বিনাশন। हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे हरे। जय जय नवदीप चंद्र गौर राय जय जय नित्यानंद जय कृपामय जय जय सीतानाथ अद्वैत गोस्वामी जय जय गौरांगेर भक्त एकठाई। महाप्रभु संग पंग प्रसाद যত সবার চরণে করি প্রণাম সতত। অনুপম রূপজার তনু মনোরম চন্দ্রজিনী নির্মল নয়ন অভিরম। চন্দ্রদ্যুতি সমপ্রভা শ্রীমুখমণ্ডল বিধুমুখী মৃদু হাসি রূপ সুনির্মল। নীল পদ্ম যিনি সবে নয়ন যুগল অলকা তিলকা ভলে অতি নির্মল। শিরে শিখে পুচ্ছে শুভে দেখিতে সুন্দর অধর রক্তিম যেন উদিত ভাস্কর। মধুর মুরলী ধ্বনি মুগ্ধ গোপীগণ যশোদা জীবন ধন যিনি নারায়ণ। অগুর চন্দন শ্যাম তনু বিভূষিত ভক্তের হৃদয় যিনি সদা বিরাজিত। কৃষ্ণ নাম হরি নাম যে শোনে চতুর ভজ কৃষ্ণ সে বড় মধুর। ব্রহ্মাদি দেব যারে ধ্যানে নাহি পায় সে নামে বঞ্চিত হলে কি হবে উপায়। মহাভারতের লাগিতে জীবৃন্দাবন দ্রৌপদীর লজ্জা হরি কইলা নিবারণ। সাধু পরিত্রাণ আর দুষ্টর বিনাশ সারথি বিষেতে হরি অর্জুনের অপাস।
কোনো কালে না পাইবে কৃষ্ণ সম বন্ধু, গীতা পাঠ করো হে তরিবে ভব সিন্ধু। কৃষ্ণ বল অপমর মন, না ভজিলে কৃষ্ণচন্দ্র নাহি উদ্ধরণ। পদ্মগীতা যেই জন করেন পঠন, অবহেলে পায় রাধা কৃষ্ণর চরণ। গীতার ধ্যান পার্থের প্রমা দিতে যিনি নিজে নারায়ণ, কুরুক্ষেত্রে গীতা শাস্ত্র করেন কীর্তন। ব্যাসের রচিত মহাভারতের ভাব, অষ্টাদশ অধ্যায় গীতা করিলা প্রকাশ। এই গীতা পাঠে হয় দুঃখ নিবারণ, অদ্বৈত অমৃত গীতা করিলা বর্ষণ। ভব ভয় হরে গীতা দেবী ভগবতী, প্রণমী চরণে তব আমি যে সম্প্রতি। আশ্রিতির দীনবন্ধু হে চালক হরি, গীতা জ্ঞান দাতা তুমি তোমা নমস্কারী। অন্তিম সময়ে যেবা করে গীতা ধ্যান, সর্ব পাপ নাশী সেই বৈকুণ্ঠে যান। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল, রাধে রাধে। জয় রাধে। ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্রক বিভাগযোগ। অর্জুন কহিলেন, প্রকৃতি পুরুষ কিবা কহ দয়াময়, ক্ষেত্র বা ক্ষেত্রব কিবা কারে তব কয়। জ্ঞান আর জ্ঞানজ্ঞ বস্তু আছে সমুদয়, কৃপা করি হে কেশব বলো গো আমায়। শ্রী ভগবান কহিলেন, এই যে নশ্বর দেহ ভোগ আয়তন, অভিহিত ক্ষেত্র নামে অর্জুন সুজন। ক্ষেত্রেরও বিষয় যিনি জানে সবিশেষ, তারেই ক্ষেত্রজ্ঞ বলে জানিবে বিশেষ। সর্বক্ষেত্রে হই আমি ক্ষেত্রজ্ঞ জানিও, ক্ষেত্রজ্ঞ জ্ঞান আমায়ও বুঝিও। হরি বল। সংক্ষেপে যথা ব্যক্ত এ দুয়ের যে জ্ঞান, তাহাই আমার মতে মুক্তির সোপান। যে ক্ষেত্রে যে রূপ আর যাহা যে প্রকার, যেই রূপে ইন্দ্র আদি লোভেছে বিকার, হইয়াছে যাহাতে উদ্ভূত তাহার, সংক্ষেপে সমূহে পর্থ প্রভাব ইহার। এ সকল তত্ত্ব কথা ভিন্ন ছন্দে গান, ব্রহ্মসূত্র ব্রহ্মপদে যুক্ত তান। পঞ্চভূত অহংকার বুদ্ধিভ্রম আর, দশেন্দ্রিয় এক মন শুনু এরপর। ইন্দ্রিয় গোচরীভূত পঞ্চ সংখ্যা যার, ধৈর্য ইচ্ছা দেশ আদি সুখ দুঃখ আর। দেহ চেতনা আর ক্ষেত্র সবিকার, সংক্ষেপে কহিন আমি যেন তুমি তার। শিলাগার হিংসা নাহি অহিংসা যে হয়, সরলতা গুরু সেবা ক্ষমা যারে কয়। সুচিতা স্থিরতা আত্মনিগ্রহ বিকার, ইন্দ্রিয় বৈরাগ্য শূন্য আর অহংকার। শুনো কহি হে অর্জুন বলি যে আবার, জন্ম মৃত্যু জরা দুঃখ দোষ দাহার। কামিনী কাঞ্চন গৃহে নাহি যার মতে, প্রিয় প্রিয়া নাহি ভাব সুখ দুঃখে অতি। একনিষ্ঠ মন নাহি হয় বিচলিত, আর সে নির্জন স্থান সদা অবস্থিত। যথাসাধ্য লোক সঙ্গ করি পরিহাস, লক্ষ্য তো তত্ত্বজ্ঞান সদা করো সার। ইহার অন্যথা হয় অজ্ঞান কথিত, প্রকৃত জ্ঞানের তত্ত্ব কহে ধনঞ্জয়। যাহাতে না ঘটে আর সংসারের ভয়, অনাদি পরম ব্রহ্ম আদি অন্তহীন, সৎসদ এ দুইয়ের তিনি এই অধীন। চারিদিকে হস্তপদ আছে প্রসারিয়া, আখি শির মুখ কর্ণ নেত্র যে বেপিয়া। বেপিয়া রহেন তিনি এ বিশ্ব মাঝার, জানিয়া রহেন তিনি সদা নির্বাকার। সর্বেন্দ্রিয় প্রকাশ পায় শোনো ধনঞ্জয়, ইন্দ্রিয় বর্জিত তিনি জানিহ নিশ্চয়। সত্য তম গুণ বিরহিত হয়, পালন করেন তিনি গুণ সমুদয়ে। তম গুণ বিরহিত হয়ে, পালন করেন তিনি গুণ সমুদয়ে। রহেন জীবের তিনি বাহিরে অন্তরে, স্তম্ভর জঙ্গম তিনি বিশ্ব চরাচরে।
সূক্ষ্মতার হেতু জীব না পায় দর্শন, নিকটে থাকিয়ে তিনি যেন দূরে রন। সর্বভূতে অভিন্ন ভিন্ন রূপী স্থিতি, ভূতেরও পালক রূপে সদা অবস্থিতি। প্রলয়েতে সর্বগ্রাসী বিধিত ভুবনে, নিজেই উৎপন্ন হন সৃজন ও কারণে। সূর্য আদি জ্যোতিষ্কের তিনি প্রকাশক, জ্ঞান জ্ঞানজ্ঞে জ্ঞান গম্য তিনি অবরক। পূর্ণরূপে জ্ঞান যোগে হয় বিকশিত, সর্বহৃদে তিনি হন সদা বিরাজিত। হরিবল। ক্ষেত্র জ্ঞান জ্ঞানজ্ঞামী করিন বর্ণন, ইহা জানি ভক্ত মোর মোক্ষ লাভেরন। প্রকৃতি পুরুষ দই দেখেছি এ ভবে, অনাদি বলিয়ে তুমি উভয়ে জানিবে। প্রকৃতি সঞ্জাত বলি জানিবে সতত, তোমায় কহিন আমি হও অবগত। কার্য কারণ পার্থ কর্তৃত্ব বিচার, একমাত্র হেতু হয় প্রকৃতি তাহার। সুখ দুঃখ ভোগ রূপে যাহা দেখা যায়, একমাত্র হেতু হয় পুরুষ তথায়। প্রকৃতির মাঝে রয় পুরুষ যখন, প্রকৃতির গুণরাশি করে না গ্রহণ। সৎ সদ পুরুষের জন্ম যাহা হয়, ইন্দ্রিয়ের সঙ্গগুণে শোনো ধনঞ্জয়। উপদ্রষ্টা সাক্ষী মাত্র ভর্তা মহেশ্বর, ভক্ত পুরুষ রূপে তিনি নিরন্তর। পরমাত্মা রূপে তিনি কথিত সংসার, পরম বচনে এই কহি সারুদ্বার। ত্রিগুণ আকৃতি আর পুরুষে যে জন, জানিলে জনম তার না হয় কখন। হরিবল। ধ্যান যোগে মনে আত্মা করে দর্শন, জ্ঞানে কেহ কর্মে কেহ করে বিলোকন। অজ্ঞজন গুরু মুখে করিয়ে শ্রবণ, তাহাতেই মুক্ত যেন হয় সেই জন। হরিবল হরিবল, নিতাই গৌর হরিবল। রাধে রাধে। যাহা কিছু দেখা যায় এ বিশ্ব সংসারে, স্তম্ভর জঙ্গম আদি পদার্থ নিয়ে করে। ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ যোগে জানো হয় নিশ্চয়, জ্ঞাত হও তুমি পার্থ সেই সমুদয়। সর্বভূতে পরমে স্থিত সমভাবে, নশ্বর সংসারে তিনি স্থির রবে। এইভাবে যেবা তারে করায় দর্শন, প্রকৃতই জ্ঞানী তিনি সত্য এ ভাষণ। সর্বত্রই অবস্থিত পরমেশ্বর, বিরাজেন সমভাবে জানে যেই নর। নাহি হিংসা করে যেই আত্মায় আত্মায়, পরাগতি দেখিবারে সেই জন পায়। সর্বকর্ম প্রকৃতি করে সমাধান, আত্মা নহে কভু কর্তা শুনো কদাচন। আত্মাকে অকর্তা বলি বুঝে যেই জন, সেই তো প্রকৃত দুষ্টা এ সত্য বচন। এক আত্মা অবস্থিত একান্ত যখন, তাহাতে বিস্তার লাভ করেন দর্শন। ব্রহ্মপদ করে লাভ যেন সেই জন, কহিনু অর্জুন তোমা এ সত্য বচন। অনাদি নির্গুণ বলি আত্মা যে অব্যয়, নাহি আদি নাহি অন্ত কর্তা সে যে নয়। আকাশ ব্যাপিয়া তিনি আছেন বিদ্যমান, সর্বদেহে থাকি আত্মা নির্মলপ্ততে মন। একমাত্র সূর্য করে জগত প্রকাশ, এক আত্মা করে যথা দেহেরও বিকাশ। ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ মধ্যে পার্থক্য যা রয়, সেই রূপ প্রকৃতি হইতে মুক্ত হয়। এই তত্ত্ব উপলব্ধি করে যেই জন, ব্রহ্মপদে সেই পার্থক্য করেন গমন। ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ ত্রয়োদশ অধ্যায়, পদ্ম ছন্দে রচে শ্যামা সরল ভাষায়। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। গীতা মাহিত্য ঋষি কহিলেন, নারায়ণ ক্ষেত্র বেশ করেছিল উক্তি। গীতার মাহিত্য শুনি বাড়ায় যে ভক্তি। সেই সব কথা তবে জিজ্ঞাসিল সুতে, দেবর্ষি মহর্ষি করি যত ছিল ক্ষেত্রে। সুত কহিলেন, সনকাদি সকলের কথা যে শুনিয়া, তদুন্তরে কহে সুত আনন্দিত হইয়া। হরিবল। গীতার মাহিত্য কথা গুহ্যতম হয়, কিছুমাত্র বলিয়া আমি হয় এই নিঃসংশয়। একমাত্র সূর্য করে জগত প্রকাশ, জানেন একমাত্র পূর্ণরূপে কৃষ্ণ অবগত। জানেন কিছু যে তার পার্থ কুন্তি সুত। ব্যাসসুখ যজ্ঞবল্ক আর যে জনক, সব কিছু জ্ঞাত ফল নহে তমসক।
পরস্পর মুখে যাহা করিছি শ্রবণ, সকলে মিলে তারা করে যে কীর্তন। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। আমি কিন্তু ব্যাস মুখে শুনেছি যেরূপ, বলিব সকলে আমি জানি সেরূপ। সর্বপনিষদ্ধেনু দোহে নন্দসুত, পার্থবৎস ভোক্তাহান সুধীগণ যত। সুমিষ্ট সে দুগ্ধ হয় করিলে দোহন, নাম তার গীতামৃত করহ শ্রবণ। পার্থেরও সারথি যিনি করিয়া গ্রহণ, বিশ্ব হইতে গীতামৃত সুধা বিতরণ। নিরোধ যে লোক তোরায় মঙ্গল সাধনে, নমি সেই নরব্রহ্ম কৃষ্ণ নারায়ণে, নারায়ণে নম নারায়ণে নম নারায়ণে নম। নমি সেই নরব্রহ্ম কৃষ্ণ নারায়ণে। মহাসিন্ধু পারে যেতে যার ইচ্ছা হয়, অরহানে গীতা তরি বহি পরে যায়। অভ্যাস ও জগতে নিত্য যেই মুক্তি পাশে, নাহি যার গীতা জ্ঞান শুনি শিশু হাসে। অহরাত্র গীতা শাস্ত্র শোনে পড়ে যারা, দেবতুল্য নর হয় নিষ্ঠ ভক্তি তারা। গীতা জ্ঞানে শুদ্ধ ভক্তি বোঝাবার তরে, গীতা তত্ত্ব শুনালেন শ্রীকৃষ্ণ পার্থরে। ভক্তি মুক্তি লভে সেই অষ্টাদশ অধ্যায়, প্রেম ভক্তি কর্মে যাতে চিত্তশুদ্ধি হয়। সাধুজন গীতা স্নানে সুপবিত্র হয়, শ্রদ্ধাহীনে হস্তি স্নান তুল্য সে যে কয়। শ্রদ্ধাহীনে হস্তি স্নান তুল্য সে যে কয়। নাহি জানে গীতা শাস্ত্র পঠন ও পাঠন, নরলোকে ব্যর্থকাম যেন সেই জন। যে অধম তার সে গীতা নাহি জানে, ধিক তার এ সংসারে কোনো শিল মানে। হরিবল। অধম তা হতে নেই গীতা যে না জানে, ধিক তার দেহে শিলে ধনে আর মানে। যে না জানে গীতা তার ধিক প্রতিষ্ঠায়, প্ররব্ধে মহেতে ধিক দানে ও পূজায়। বিফল সকলই তার যে না জানে গীতা, ধিক বর্ত নিষ্ঠা তব যশ জ্ঞান দাতা। গীতা শাস্ত্র পাঠ ভাবে নাহি আছে যার, অধম সে জন সম দেখি নাহি আর। সর্বজ্ঞান প্রদায়িনী ধর্মময়ী গীতা, তাই সেই বিশুদ্ধ গীতা শাস্ত্র সারভূতা। গীতা পাঠে বিষ্ণু পূর্বে একাদশী দিনে, চলা বসা জাগা নিদ্রা রহে শত্রু বিনে। শিবালয়ে দেবালয়ে শালগ্রাম ধারে, তীর্থ নদী তীরে গীতা পাঠে ভাগ্য বাড়ে। গীতা পাঠে পরিতুষ্ট দেবকী তনয়, যজ্ঞদানে বেদে পাঠে তীর্থে পড়তে নয়। ভক্তি চিত্তে গীতা পাঠ করে দেখে যারা, পুরাণ আদি বেদশাস্ত্র জ্ঞান লভে তারা। যোগ আর সিদ্ধু পীঠে শিলাগ্রে সভায়, বৈষ্ণবাগ্রে যজ্ঞে গীতা পাঠে সিদ্ধ পায়। নিত্য যেবা গীতা পাঠ করে বা শ্রবণ, সদক্ষিণ অশ্বমে যজ্ঞ সে পূরণ। নিতাই গৌর হরিবল, রাধে কৃষ্ণ। সদক্ষিণ অশ্বমে যজ্ঞ সে পূরণ। শুনিলে গীতার্থ কিংবা শুনালে অপরে, অথবা কীর্তনে ভক্ত মুক্তি লাভ করে। সাদরে বিশুদ্ধ গীতা যেই করে দান, প্রিয়তমা ভার্যে পায় পুরে মনস্কাম। সৌভাগ্য আরোগ্য যশ লাভে সেই নর, ভার্যে প্রিয় হয়ে সুখে ভোগে নিরন্তর। যেতে হয় প্রতিদিন গীতার অর্জন, অবিচার যার দুঃখ না পায় কখন। সেথা নাহি তিতাবের পীড়াদি পাপ, নাহি ভোগে নরকের দুঃখ আদি সাপ। বিষফোরা আদি ব্যাধি দেহে নাহি হয়, বিষফোরা আদি ব্যাধি দেহে নাহি হয়। কৃষ্ণ পদে দাস্য ভক্তি সদা যার রয়। প্ররব্ধেরও বসে সুখ দুঃখ তার হয়, জীবে সদা কর্মযুক্ত গীতাতে যে রয়। গীতার দায়রা যদি অতি পাপী হয়, পদ্মপত্রে জলতুল্য সর্ব পাপ ও ক্ষয়। নিতাই গৌর হরিবল। অনাচার জাত পাপ নিন্দিয় যাহা, অভক্ষ সে ভোজনেতে সৃষ্টি দোষ তাহা। জ্ঞান অজ্ঞান ইন্দ্রিয়জনিত পাপ ও যাহা, সর্ব পাপে মুক্ত হয় গীতা পাঠে তাহা। যথা তথা ভোজনেতে প্রতিকেহি জন,
গীতারও পাঠক পাপে কভু লিপ্ত নন, গীতারও পাঠক পাপে কভু লিপ্ত নন। অন্যায় পথেতে ধরি লোভী ভোগকারী, নিষ্পাপ কলঙ্ক চিত্ত হয় গীতা পড়ি, নিতাই গৌর হরি বল। অন্তর যাহার রয় গীতাতে নন্দিত, সাগ্নিকসে ত্রিবাণ জ্ঞান সুপণ্ডিত। রূপবান সেই ধনী যোগী কিংবা জ্ঞানী, বেদবেদে যাজ্ঞিক সেই গীতা ধৈ জানি। যেথা প্রতিদিন গীতা অধ্যয়ন হয়, প্রায় গাদি সর্বতীর্থ বিদ্যমান রয়, নিতাই গৌর হরি বল। প্রায় গাদি সর্বতীর্থ বিদ্যমান রয়। দেব ঋষি যোগী থাকে গীতার ধাই দেহে, দেহের শেষেতে তারা হিতাকাঙ্ক্ষী নহে। ধ্রুব নারদ আদি সহ ভক্তগণ বাসে, বাল্যকৃষ্ণ শ্রী গোপাল গীতায় স্থানে আসে। জয় গোপাল জয় গোপাল জয় গোপাল জয় গোপাল। গীতা চিন্তা গীতা পাঠ সদা যেথা হয়, রাধা সহ কৃষ্ণ সেথা আনন্দিত রয়। রাধে রাধে, রাধা গোবিন্দায় নম। শ্রী ভগবান কহিলেন, গীতায় হৃদয় মোর গীতা সার হয়, গীতা মোর জ্ঞান আর উত্তম অব্যয়। গীতায় উত্তম স্থান গীতা শ্রেষ্ঠ আর, গীতা মম শ্রেষ্ঠ গুরু, গুহ্য যে আমার। জয় গুরু জয় গুরু জয় গুরু। গীতা আশ্রয় বাস করি, গীতা যে জীবন, জ্ঞান আশ্রয় গীতা মম ত্রিলোক পালন। শ্রেষ্ঠ বিদ্যা ব্রহ্মরূপা ভবে মম গীতা, অর্ধমাত্রা যুদা সদা নিত্য বাক্য তিতা। শুনো পার্থ গীতা কথা গুহ্য নাম ধরে, সেই গীতা নামে দেখো সর্ব পাপ হরে। জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু। হরে কৃষ্ণ জয় রাধে। গঙ্গা ভগ্নী ত্রিসন্ধ্যা গীতা পতিব্রতা, বেদত্রয়ী ব্রহ্মবিদ্যা সাবিত্র সীতা। অর্ধমাত্রা চিদানন্দ বিমুক্ত গোহনে, পরাবন্দা ব্রহ্মা বলি ভ্রান্তি বিনাশিনী। সত্য তথার্থ জ্ঞান মঞ্জুরি যে নামেতে, যেন পার্থ এক নাম আছে গীতাতে। অন্তিম কালেতে জপি গীতা নাম যারা, সিদ্ধিজ্ঞান লোভী পরে মুক্ত হয় তারা। নিতাই গৌর হরি বল। সম্পূর্ণ পাঠেতে যদি শক্তি নাহি হয়, অর্ধ পাঠে গোদান তুল্য পুণ্য নিশ্চয়। 3 ভাগ পাঠে সম যোগ ফলদয়, সরস পাঠেতে গঙ্গা স্নান ফলদয়। নিত্য পাঠে 2 অধ্যায় ইন্দ্রলোকে যায়, এক কল্প কালে তথা বাসে শান্তি পায়। এক কল্প কালে তথা বাসে শান্তি পায়। 1 অধ্যায় ভক্তি ভরে করিলে পঠন, গত হয়ে রুদ্রলোকে বাস অনুক্ষণ। অর্ধ কিংবা শিখি পাঠ গীতা যথা হয়, শত মনন্তর সেই সূর্য লোকে রয়। 10 শত 5 4 3 2 1, অর্ধ পাঠে অর্জুত বর্ষ থাকে চন্দ্রলোকে। গীতা পাঠ 1 শ্লোক কিংবা যে অধ্যায়, গীতা শরী দেহান্তে প্রাপ্ত মুখ্য হয়। অন্তে গীতা পাঠ কিংবা করিলে শ্রবণ, মহাপাপী হলো সে মুক্ত অনুক্ষণ। গীতা যুক্ত হয়ে যাবা প্রাণবায়ু ছাড়ে, বিষ্ণু সহ বৈকুণ্ঠ সে সুখে বাস করে। হরি বল। 1 অধ্যায় যুক্ত হয়ে দেহ ত্যাগ করে, গীতা পাঠে মুক্তি পায় পুনর্জন্মী নরে। দেহ অন্তে যেবা করে গীতা উচ্চারণ, মোক্ষ পদ লবে সেই যেন ভক্তজন। শুভ কর্মে যদি করে গীতা উচ্চারণ, সর্বদোষ মুক্ত হয় বলে সর্বজন। নিতাই গৌর হরি বল হরি বল। রাধে রাধে জয় রাধে জয় নিতাই। হ্যাঁ ভগবান জয় নিতাই জয় গৌর নিতাই গৌর হরি বল। শুভ কর্মে যদি করে গীতোচ্চারণ, সর্বদোষ মুক্ত হয় বলে সর্বজন। শ্রাদ্ধ অন্তে গীতা পাঠে মুক্ত পিতৃগণ, পাপমুক্ত হয়ে করে স্বর্গেতে গমন।
গীতা পাঠে তুষ্ট রয় সেই পিতৃগণ, পুত্রে আশীর্বাদ করি পিতৃলোকের অন। চামর শহীদ করে যেবা গীতা দান, কীর্তার্থ হয়ে লবে সেই ভাগ্যবান। স্বর্ণ দিয়া যেবা করে গীতা দিজে দান, পুনর্জন্ম নাহি লবে পাই পরিত্রাণ। 100 গীতা দান করে যেই দান, ব্রহ্মলোকে প্রাপ্ত হয় যেন মতিমান। দেহ অন্তি গীতা দানে বিষ্ণুলোকে যায়, সদানন্দ বিষ্ণু সহ সপ্তকল্প রয়। গীতা শুনি অর্থ বুঝি করেই গীতা দান, তার প্রতি তুষ্ট রহে যেন ভগবান। হরি বল। দ্বিজ আদি 4 বর্ণ গীতা নাহি পড়ে, হস্তে ফেলে সুধা বিষ পান করে। ভবের পাইয়া জ্বালা লভে গীতা জ্ঞান, গীতামৃত পানে সেই ভক্তি সুখ পান। জনক আদি নরপতি লোভী গীতা আশ্রয়, পাপমুক্ত হয়ে ভবে মোক্ষ পদ পায়। গীতা জ্ঞানে ভেদ নাই উঁচু নিচু জনে, ব্রহ্মরূপ গীতা হয় তুলসৃষ্ট জ্ঞানে। অভিমান গর্বে সেই গীতা নিন্দা করে, অপরলয়ে কাল রহে নরক ভিতরে। অহংকারে যেই মোর গীতা নাহি মানে, কল্পবধি কুম্ভী পাক নরক গমনে। গীতা পাঠ কালে যেবা নাহি শোনে গীতা, শুকর রূপিতি জন্মী জন্ম যায় বৃথা। গীতা যেবা শ্রী করে গৃহে আনায়ন, সফল না হয় তার গীতারও পঠন। গীতা শুনি হৃদি যার আনন্দ না হয়, পাগলের মতো তার কথা বোঝা যায়। হরি বল। গীতা শুনে শ্রীহরির তৃপ্তির কারণ, স্বর্ণভজ্র পটম্বর করিব অর্পণ। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। শ্রীহরির প্রীতি হেতু গীতা পাঠ জনে, স্বভক্তিতে পূজা করে ভক্তিযুক্ত মনে। গীতার মাহাত্ম্য কথা অতি পুরাতন, গীতার মাহাত্ম্য কথা অতি পুরাতন। স্বয়ং শ্রীকৃষ্ণ পল করে যে কীর্তন। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। গীতা পড়ি জিনা পরে মাহাত্ম্য গীতার, গীতা পাঠ বৃথা তার বৃথা শ্রম সার। গীতার মাহাত্ম্য যেবা পরে কিংবা শোনে, শ্রেষ্ঠ গতি লভে সেই শ্রদ্ধায় গুণে। শুনিয়া গীতার ব্যাখ্যা মাহাত্ম্য যে শোনে, সুখ বহু পূর্ণ ফল লভে সেই গুণে। বৈষ্ণবয় তন্ত্রস্বরে মাহাত্ম্য গীতার, সমাপ্ত হল সন্দেহ সরল পয়ার। শ্রীকৃষ্ণের পদদেহে প্রণতি করিয়া, বিরচিল দিনে সমাজ সহজ পদ্ম গীতা। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। জয় নিতাই, জয় গৌর নিতাই গৌর হরি বল। জয় রাধে।
কুশলাত জয় কৃপা বিন্দু জয় যোগ মায়া যোগেশ্বরী জয় কৃপা বিন্দু জয় শ্রীরূপ মন্দিরে অতি মন্দিরে আনন্দ জয় শ্রীরূপ মন্দিরে অতি মন্দিরে আনন্দ জয় জয় মায়া যোগেশ্বরী জয় কৃপা বিন্দু জয় জয় মায়া যোগেশ্বরী জয় কৃপা বিন্দু হরে নীলে করো দয়া আমি অতি মঙ্গলে হরে নীলে করো দয়া আমি অতি মঙ্গল যেন প্রাণ ভরে ডাকতে পারি আদি তাই গৌরাঙ্গ যেন প্রাণ ভরে ডাকতে পারি হারি তাই গৌরাঙ্গ যেন আকুল তারে গাইতে পারি জয় রাধে গোবিন্দ যেন আকুল তারে গাইতে পারি জয় রাধে গোবিন্দ গাইতে পারি জয় রাধে গোবিন্দ গাইতে পারি জয় রাধে গোবিন্দ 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 নিতাই গৌর হরি বল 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 হরি বল হরি বল জয় জয় রাধে রাধে ওম গীতায় নমঃ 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 জয় গীতা জয় গীতা জয় গীতা হে গোবিন্দ।